নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে এবং সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। প্রথমেই আমরা আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকালবেলা আমাদের একটা ভুল হয়ে গেছিলো, কারণ আমরা 19.85 মিটার বলে দিয়েছিলাম জলস্তরটি সকাল 8টায়। সেটা ছিল 19.71 মিটার এবং সকাল 9টায় ছিল সেটা 19.74 মিটার। জলস্তর প্রতি ঘন্টায় আপনার 2 সেন্টিমিটার করে তখন বৃদ্ধি পাচ্ছিল। আমরা এখন যা পরিস্থিতি রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখন রয়েছে 19.82 মিটার। জলস্তর প্রতি ঘন্টায় 2 সেন্টিমিটার 1 সেন্টিমিটার করে বৃদ্ধি পেয়েছে। আমরা এই খবর পাওয়া পর্যন্ত জানতে পেরেছি জলের যা স্তরটি রয়েছে সেটি স্টেডি অবস্থায় রয়েছে। আমরা সকালে যে বলেছিলাম, তো আমরা তো সবাই মানুষ মাত্রই ভুল হয়ে যায়। তো এই একটি কথা আমাদের ভুল হয়ে গেছিলো, সেটা আপনারা নিজের মনে করে ক্ষমা করে দেবেন আমাদেরকে। আর প্রতিটি মুহূর্তে জলস্তরের কি অবস্থা রয়েছে, বৃদ্ধি পাচ্ছে বা কমছে, কত মিটার কত সেন্টিমিটার রয়েছে, তা চেষ্টা করব আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সঠিক জানানোর জন্য। আপনারা কেউ প্যানিক হন সেটা আমরা চাই না। আমরা চাই আপনারা স্বাভাবিক থাকুন, কিন্তু সতর্ক থাকুন। প্রিয় দর্শক, আজকে সকালবেলা আমরা আপনাকে আরেকটা ভিডিও পাঠিয়েছিলাম, আপলোড করেছিলাম ইউটিউবে। আপনাদের সবাইকে দেখাতে চেয়েছিলাম যে গতকালকে প্রচণ্ড বৃষ্টির পরে কি অবস্থায় আছে শিলচর রাঙ্গিরখাড়ি থেকে সোনাই রোড যাওয়ার রাস্তাটি, সোনাই রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এবং ফার্স্ট লিঙ্ক রোড। তো আমরা সেটি সঠিকভাবে পাঠিয়েছি, আপনারা দেখবেন। আর আমাদের পাঠানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে আগামী দিনে সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছতে পারে।